চলে এসেছি স্নান করে পূজোর ঘরে। তো পুজো করা শুরু করেছি, একটু আগে আমি শুরু করে দিয়েছি। প্রথমে লক্ষ্মী ঠাকুরের ঘর পাতা হয়ে গেছে, ফুলকটা সাজিয়ে নেবো একটু। হ্যাঁ, এই যে যে ফুলগুলো আমি দিচ্ছি সবই এগুলো আমাদের গাছের ফুল, আমাদের বাড়িতে গাছ লাগানো হয়েছে, সেই ফুলগুলো দিয়ে আমি পুজো দিচ্ছি। এই যে নতুন হলুদ জবা, নতুন হয়েছে ফুলটা, আর সবই আমার বাড়ির গাছের ফুল সব ম্যাক্সিমামই। শুধু একটা মালা কেনা হয়েছে। ফুলগুলো একটু সাজিয়ে নি সুন্দর করে, তারপরে আমি আবার ফিরে আসছি, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো। তো আমি চলে এসেছি, আমার গোছানো কমপ্লিট, ফুল টুল সাজিয়ে রেখেছি। এবার আমি পুজো শুরু করব, পাঁচালি পড়বো। এইভাবে পুজোটা করছি, তোমরা একটু শোনো। ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মধুবন্ধ বহিতেছে মালয় বাতাস, লক্ষ্মীর সাথে তলয়ে দেব নারায়ণ, বৈকুণ্ঠে ধর্মদে বসে করে আলাপন, হেনকালে অপশ্চাৎ আটি নারদমুনি বীরযন্ত্রে হরি গুণ গাইছেন তিনি, গান সম্ভরিয়া হবে বন্দনা করিল, বসিতে আসন তালে নারায়ণ দিল, মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করিলি সে আসিলে হেতায়, কহে মনে তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমাতে বিদিত, সুখেতে আছে যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করব বর্ণা, লক্ষ্মীবার হেনবাক্য শুনি মনিবর, কহিতে লাগিয়া তারে জুড়ি দুই কর, অপার করুণা তোমা আমি ভাগ্যবান, মর্ত লোকে দেখিনা মা কাহার কল্যাণ, শেথায় নাই মার সুখ শান্তি লেশ, ভাই ভাই গন্ধ করি পুরাতেছে দেশ, রোগ শোক নানা বিধি পলিতে সবাই, ভুগেতেছে সকলেতে করে হায় হায়, অন্নবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুজো দাদি সবাই যায় দেশান্তরে, নরনারী সবে করে ধর্ম পরিহার, সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার, তুমি নবজগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী, স্থির হয়ে রাখো যদি তুমি প্রতি ঘরে, তবে কি জীবের এত দক্ষ হতে পারে, নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলে মনির প্রতি দোষ দাও বৃথা, নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, অপারণা আমব্রতা করো অনুযোগ, শোনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম জন্মলায় নারী সমুদয়, তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে, লক্ষ্মী মানে শুনি মনে কয়ে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে, পাইবে কেমনে তারা তব পদ ছায়া, দয়ামণি তুমি মাগো না করিলে দয়া, নারদ বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল, নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহো তুমি নারায়ণ তাহার উপায়, শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি, প্রতি গুরুবারে মিলে যত নারীগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে, নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিশিষ্ট মন, ব্রত প্রচারিত মর্তে করিল গমন, মর্তে এসে ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, হেরে বৃদ্ধে বনমধ্যে বসিয়া আপনি, সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, গহবাচে কেন বসি এ ঘর কান্তারে, বৃদ্ধ কয়ে শোন মাতা আমি অভাগিনী, কহিলে লক্ষ্মীপতি আপন কাহিনী, লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে ও যত, কই বাচা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিলাও আমার বচন,
পূজা পথে পরিলক্ষে হইল দর্শন, গৃহে ফিরে বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য প্রচুর, লক্ষ্মীর কৃপায় বিদ্যা সব ভরপুর, দৈব চোখে একদিন ব্রতের সময়, দিন দুঃখী নারী আসি উপনীত হয়, পতিতা চিররূপে অপমার্জনে, অতি কষ্টে ভিক্ষা করে খাই দুইজনে, অন্তরে দেবীরে বলে হয়ে অতিথি না, স্বামীরে গরম অসুস্থ আমি ভক্তিহীনা, লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নীরব হইল স্বামী ঐশ্বর্য অপার, লক্ষ্মীর ব্রত কথা হইল সমাপন, উলু উলু ধ্বনি দাও যত এবং। চরণে কৃপা করেন দানি চাহ করুণা নয়নে, মহাদেবী বিষ্ণু প্রিয়া পদ্মে পদ্মা লয়ে প্রণামী চরণে মাগো দান পদচয়া, তুমি মাতা লক্ষ্মী দেবী কমল বরণে, কমল লতিকা কৃপা কর নারায়ণে, সাজাই রেখেছি মাগো ধান্য গুয়া পান, আসিয়া হও মাগো ঘটেতে অধিষ্ঠান, গৃহ মধ্যে ধূপধনা আর কৃতবাদী, হৃদয় কমলে উমা করব বসতি, পদ্মাসনে পদ্মথলে রাখি ধরে ধরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমা ঘরে, সবে করি লক্ষ্মী পূজা অতি সযত্নে, আশিস কর মাতা আমার সভা জনে। পুজো শেষ হলো, ঠিক আছে আজকে এইটুকুই।